হ্যালো ফ্রেন্ডস, আমরা একটা ব্লগ এই যে দেখো নাকের থেকে শিকনি বেরোচ্ছে। আজকে আমাদের ভিডিও হচ্ছে শিকনি চেটে খাওয়ার চ্যালেঞ্জ। এই দেখো চাটা শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে তেলাপিয়া মাম দেবো না কিন্তু। তাড়াতাড়ি পড়ে গেল পড়ে গেল, ওই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। এই দেখো শিকনিতে একেবারে লেটা পেটা খাচ্ছে। এটা চেটে দাও, চাটো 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 চাটো। কেমন খেতে? ভালো? মজা করছো? শোনো মা, সবকটাকে তাড়িয়ে দেবো, ঠিক আছে? মার মার, এটা দিয়ে মার, এটা দিয়ে মার, এটা দিয়ে মার, মার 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 মার। নাও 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 নাও, মার, মাথার উপরে মারি। তুমি কান্না করছো কেন? কে বকেছে? বমি করি না, বমি করে না, বমি করে না। সব কটাকে মারবো, সব কটাকে তেলাপিয়া খাওয়া থাকবে। শিকনি বেরিয়ে গেল, দেখ দেখ ওই দেখ। চাক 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 চাক। দাঁড়াও, ক্যামেরাটা জুম করে দিই। তুমি এবার চাট। নাও, কত সুন্দর লাগছে দেখতে শিকনিটাকে। চেটে খা, চেটে খা। একটু চোখের জলটা চেটে দাও তো, কেমন খেতে। বাবা, 15 বাজে রিয়া, তাড়াতাড়ি করো। এবার সবাই বাসিটা বন্ধ করা বা 10 মিনিটের জন্য। বলো বলো হ্যালো ফ্রেন্ড, বন্ধ করবা? বলো বলো। বলো হ্যালো ফ্রেন্ড। রবি, উঠে সেখানে দাঁড়াও। তোমরা সব পাগল হয়ে গেছে, চলে আসো। প্যাট দাও, আমার প্যাট দাও। তেলাপিয়া মাছ আনবো? ভাজা তেলাপিয়া মাছ ভাজা খাবি? ঠিক আছে, আমার ভিডিও